হ্যালো ভিউয়ার্স, আজকের এই নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি কথা বলতে যাব যে বয়া M1 এর সম্পর্কে। এর সম্পূর্ণ আনবক্সিং এবং রিভিউ করে দেখাবো। এর কোয়ালিটি সম্পর্কে বলবো যে এটা কি রকম এবং এটা আসল নাকি নকল আপনি কিভাবে বুঝবেন তার সম্পর্কে A to Z এই ভিডিওতে আলোচনা করব। সো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। সো ভিউয়ার্স, এটা হলো আমাদের বয়া M1। তো লেখাই দেখতে পাচ্ছেন যে বয়া M1 লেখা আছে। সো আপনি যদি নতুন কিনেন তাহলে এমন একটা প্যাকেট পেয়ে যাবেন। সো এই প্যাকেটটাকে খুললে এমন একটা থলে অথবা ব্যাগ যাই বলতে পারেন এটা পেয়ে যাবেন। এখানে লেখা আছে যে বয়া। তো এটা আমি সাইডে রাখলাম এবং এর ভিতরে কাগজের ভিতরে আরেকটা রয়েছে ম্যানুয়াল পেপার, যা এটা আপনার যদি সময় পান তাহলে এটা পড়ে নিতে পারেন। এটার ব্যবহার কিভাবে ব্যবহার করতে হবে বয়া M1 তা আপনি এখানে পেয়ে যাবেন। সো এটা এখন কাজে না, এটা সাইডে রেখে দেই। তো মূল বিষয় হলো এটা, আপনি এই ব্যাগটির মাধ্যমে বুঝতে পারবেন যে আপনার মাইক্রোফোনটি আসল আসে নাকি নকল আসে। যদি আপনার মাইক্রোফোনের সাথে এটি না দেওয়া হয় তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার মাইক্রোফোনটি নকল। যদি এটা থাকে তাহলে বুঝবেন যে আপনার মাইক্রোফোনটি আসল রয়েছে। তো এটা খোলার পর দেখবেন যে এমন কিছু তার রয়েছে। এটা হলো আপনার বয়া M1 মাইক্রোফোন। এখানে আপনার মাউথপিসটা রয়েছে, এখানে মাউথপিসে আপনি কথা বলতে পারবেন এবং এখানে রয়েছে আপনার 3.5 mm জ্যাক, যা আপনার পিসিতে এবং আপনার ল্যাপটপ এবং আপনার কম্পিউটার এবং আপনার মোবাইলে এবং আপনার ডিএসএলআর ক্যামেরাতে ইউজ করতে পারবেন আপনার ইচ্ছে মতো। এর জন্য এটা বানানো হয়েছে। এবং এখানে যা রয়েছে, এখানে রয়েছে একটা অন অফের, দেখেন এখানে অন আর অফের একটা সুইচ রয়েছে। এটা আপনি যদি উপরে দিয়ে রাখেন ক্যামেরা তাহলে আপনি শুধু ডিএসএলআরে ব্যবহার করতে পারবেন, অন্য কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন না। এবং নিচে দিলে তাহলে আপনি আপনার পিসি এবং কম্পিউটার এবং আপনার মোবাইলে ব্যবহার করতে পারবেন। আর এটার যে তারটা রয়েছে এই তারটা অনেক লং, যা আপনি আপনার ঘরের এক কোণা থেকে অন্য কোণা পর্যন্ত আপনি এটা নিয়ে কথা বলতে পারবেন। এবং এর মধ্যে এটা যদি আপনি ঘুরান তাহলে দেখবেন যে এর মধ্যে একটা ব্যাটারি লাগানো আছে, কিন্তু এটা আসলে ব্যাটারি লাগানো থাকে না, এটা লাগাতে হয়। সো আমি এটা আগেই লাগিয়ে নিয়েছি, আপনিও এটাকে লাগাই নেবেন। সো লাগানো হয়ে গেলে এখানে আবার আগের মতো লাগিয়ে দিবেন। তো দেখি এই ব্যাগের মধ্যে আর কি কি রয়েছে। তো দেখেন এখানে একটি প্যাকেট রয়েছে, এই প্যাকেটের মধ্যে আপনার এই বয়া M1 এর বাকি সরঞ্জামগুলো রয়েছে। তো এটাকে খুললে, প্যাকেটটা খোলা হয়ে গেলে এমন কিছু যন্ত্রপাতি এর থেকে পেয়ে যাবেন। তো প্রথমে বলা যাক এটার সম্পর্কে। এটা হলো কনভার্টার। এটার সাহায্যে আপনি আপনার এই 3.5 mm জ্যাকটা এখানে ঢুকিয়ে এটা আপনি ব্যবহার করতে পারেন। আপনি বড় বড় মাইক্রোফোনে বা আপনার বড় বড় মাইক্রোফোন সেটের মধ্যে ব্যবহার করতে পারেন। এটা দ্বারা বেশিরভাগ মসজিদে এবং বড় বড় ইউটিউবাররা ব্যবহার করে থাকে, আপনিও ব্যবহার করতে পারেন। তো এটা আমার দরকার নাই। এবং দ্বিতীয়তে রয়েছে একটা নিপল। এই নিপলটার সাহায্যে আপনি যা করতে পারেন তা হলো আপনার যে নয়েজ রিডাকশন, চারিদিকে যে চিল্লাচিল্লি নয়েজ হচ্ছে তা হালকা রিমুভ করা যায় এটার মাধ্যমে। এবং একটা রয়েছে ক্লিপ। এই ক্লিপটা আপনার গলার আপনার শার্টের সাথে যে কোনো জায়গায় রাখতে পারেন এই ক্লিপটার মাধ্যমে। এবং আরেকটা জিনিস রয়েছে তা হলো ডিসেন্ট সিলেন্ট জেল, যা এটা মনে হয় জানি না এটা কি ইউজ করে, তো যাই হোক। তো এই সকল কিছু এই বয়া M1 এর সাথে ফিট করা যাক। তো প্রথমে যা করতে হবে, আপনার যে বয়া M1 এর মাউথপিসটা রয়েছে এই মাউথপিসের মধ্যে এই ক্লিপটা সাবধানে আস্তে সুন্দরভাবে এটাকে লাগাতে হবে। এটা লাগানোর সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ অনেকেই ভেঙে ফেলে। তো লাগানো হয়ে গেছে এটা আপনি পরে আপনার যে নিপলটা রয়েছে যা নয়েজ রিডাকশন করবে তা আপনি এটার মধ্যে লাগাতে হবে। এটা সুন্দরভাবে এটাকে যে ফোকাটা রয়েছে এটার যে ফোকাটা রয়েছে এই আপনার মাউথপিসের সাথে এটা আস্তে সুন্দর করে আস্তে একটু জাতা দিয়ে লাগাতে হবে। তো বন্ধুরা লাগানো হয়ে গেছে। তো বন্ধুরা দেখা যাক এইবার এই বয়া M1 এর সাউন্ড কোয়ালিটি কেমন। রাইট নাও এখন যে ভয়েসটা শুনতে পাচ্ছেন তা হলো আমার বয়া M1 দ্বারা রেকর্ড করা, কোনো এডিট ছাড়া। সো বন্ধুরা
ভয়েসটা কেমন হয়েছে, কেমন রেকর্ড হয়েছে তা আমাকে কমেন্ট করে জানাবা। আর অবশ্যই এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবা। আর তুমি কোন ধরনের ভিডিও চাও তা কমেন্ট করে জানাবা। আর এখন থেকে আমি প্রত্যেক দিন এই ভয়া M1টা ব্যবহার করে থাকবো যদি আমি ফেস ক্যাম ভিডিও করে থাকি। তুমি যদি অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, বাই বাই।